এবং SO3 এর গঠন কি রকম হবে? ত্রিকোণীয় সমতলীয় বা ট্রাইগোনাল প্ল্যানার। সুতরাং SO3 স্ট্রাকচার হবে S ডবল বন্ড ও ডবল বন্ড ও ডবল বন্ড ও। তাহলে SO3 স্ট্রাকচার কি রকম হচ্ছে? ত্রিকোণীয় সমতল। এখানে যে দুটো পাই বোন আছে, একটা আছে সিগমা, একটা পাই। এখানেও একটা সিগমা, একটা পাই, একটা সিগমা, একটা পাই বন্ড। তাহলে এই যে পাই বন্ডগুলো আমরা পেলাম, এই পাই বন্ডগুলোর প্রকৃতিটা পড়তে হবে। অর্থাৎ আমরা কি জানি যে পাই বন্ড টু টাইপস এর হয়, পাই বন্ড টু টাইপস এর হয়ে থাকে। একটা হচ্ছে কি পি পাই, আর একটা হচ্ছে কি পি ডি পাই। তাহলে পাই বন্ড টু টাইপস এর হয় পি পাই এন্ড পি ডি পাই। তো এখানে যে পাই বন্ড গুলো আছে, তিনটে পাই বন্ড, তাদের মধ্যে একটা হচ্ছে কি পি পাই আর দুটো হচ্ছে কি পি ডি পাই। এখন এটাকে আমরা হাইব্রিডেশনের সাহায্যে কি করব? ব্যাখ্যা করব। রাইট? SO3। তো SO3 কে আমরা কি লিখতে পারি? সালফার প্লাস অক্সিজেন প্লাস অক্সিজেন। তাহলে এইটা হচ্ছে সালফারটা হচ্ছে কি সেন্ট্রাল অ্যাটম, কেন্দ্রীয় পরমাণু। আর এই তিনটে অক্সিজেন হচ্ছে কি, এই তিনটে অক্সিজেন হলো টার্মিনাল অ্যাটম বা প্রান্তীয় পরমাণু। তাহলে প্রান্তীয় পরমাণু হচ্ছে অক্সিজেন, যেটা হচ্ছে দ্বিযোজী বা বাইভ্যালেন্ট। এখন সালফারের ইলেকট্রন বিন্যাস কি জানি আমরা? না, কেন্দ্রীয় পরমাণু সালফারের ইলেকট্রন বিন্যাস হবে, যদি আমি সরবহিষ্ঠ কক্ষের ইলেকট্রন বিন্যাস ধরি, তাহলে হবে 3s2 3p4 আর 3d0। তাহলে সালফারের ইলেকট্রন বিন্যাস হলো কি রকম? না, সালফারের 3s এ কটা ইলেকট্রন আছে? সালফারের 3s এ আছে দুটো ইলেকট্রন। আচ্ছা, 3p তে কটা ইলেকট্রন আছে? সালফারের 3p তে ইলেকট্রন আছে চারটে, 1 2 3 4। আর 3d তে কোনো ইলেকট্রন নেই, 1 2 3 4। এটা হচ্ছে 3d। তাহলে এইটা হচ্ছে গ্রাউন্ড স্টেট বা ভূমি স্তরে সালফারের ইলেকট্রন বিন্যাস। এখন যদি সালফার পরমাণুকে এক্সাইট করা হয়, যদি উত্তেজিত করা হয় তাপ দিয়ে, তাহলে কি হবে? এই এস থেকে আর পি থেকে একটা ইলেকট্রন ডি তে চলে যাবে। তাহলে 3s এর একটা ইলেকট্রন চলে যাবে কোথায়? না, এই যে 3s, এই 3s এর একটা ইলেকট্রন চলে যাবে কোথায়? 3d তে। আর এই 3p, এই 3p র একটা ইলেকট্রন চলে যাবে কোথায়? 3p র একটা ইলেকট্রন চলে যাবে 3d তে। তাহলে 3d তে কটা ইলেকট্রন থাকবে? 3d 3 4। তাহলে 3d তে ইলেকট্রন থাকবে আমার দুটো। এটা হচ্ছে কি এক্সাইটেড স্টেট বা উত্তেজিত অবস্থায় কি না সালফারের ইলেকট্রন বিন্যাস। এখন এই যে আছে আমার এই একটা এস কক্ষক আর এই দুটো পি কক্ষক, কি হবে? এদের মধ্যে একটা এস কক্ষকের সঙ্গে দুটো পি কক্ষকের সংকরায়ন ঘটবে, এবং সংকরায়ন ঘটে কি হবে? তিনটে সমশক্তি এবং সম আকৃতির কি করবে না sp2 সংকর কক্ষক তৈরি করবে। সেই sp2 সংকর কক্ষকের সঙ্গে অক্সিজেনের 2p কক্ষকের হেড অন ওভারল্যাপ হবে। হেড অন ওভারল্যাপ বা মুখোমুখি অভিলবনের ফলে সিগমা বন্ধন তৈরি হবে। তাহলে অক্সিজেন, তাহলে এই যে সালফারের যে তিনটে sp2 অরবিটাল, সেই sp2 অরবিটালের সঙ্গে অক্সিজেনের 2p অরবিটাল কি করবে? সিগমা বন্ধন করবে। তিনটা অক্সিজেন তিনটা সিগমা বন্ধন করলো। এবার আমরা কি জানি? অক্সিজেন হচ্ছে দ্বিযোজী মৌল, তাহলে কি করবে? সে তার দুটো বন্ড করবে। এখন এই যে অক্সিজেন, এই অক্সিজেনের 2p কক্ষক আর এই যে সালফারের একটা পি কক্ষক পড়ে আছে, এই অক্সিজেনের 2p কক্ষকের সঙ্গে এই 2p কক্ষকের সঙ্গে সালফারের 3p কক্ষকের কি সাইড ওয়াইজ বা পাশাপাশি অভিলেপনের ফলে কি হবে? একটা পাই বন্ড ফর্মেশন হবে। তাহলে এই একটা অক্সিজেন, এই একটা ইলেকট্রন এই অক্সিজেনটা দেবে, দিয়ে এখানে পাই বন্ড তৈরি করে। তাহলে এই পাই বন্ডটা কিরকম পাই বন্ড হলো? এটা হচ্ছে অক্সিজেনের 2p, 2p পাই 3p পাই। সালফারের হচ্ছে কি 3p। আচ্ছা, একই রকম ভাবে এই সালফারের অক্সিজেনের 2p র সঙ্গে কি হবে? এই সালফারের 3d কক্ষকের অভিলেপন হবে, পাশাপাশি সাইড ওয়াইজ ওভারল্যাপ হবে, দিয়ে একটা পাই বন্ড তৈরি হবে। তাহলে এই পাই বন্ডের প্রকৃতি কি হলো? এটা হচ্ছে অক্সিজেনের 2p আর সালফারের 3d, তাহলে 2p পাই 3d পাই। একই রকম ভাবে এই অক্সিজেনও কি করবে? তার অষ্টক পূর্ণ করবে। কি করবে? এই ডি কক্ষকের সঙ্গে একটা কি পাই বন্ধন তৈরি করবে। তাহলে এই পাই বন্ধনটাও কি হবে?
অক্সিজেনের 2p পাই আর সালফারের 3d পাই, তাহলে 2p পাই 3d পাই। তাহলে পি পাই ডি পাই বন্ধন হচ্ছে একটা, আর পি পাই ডি পাই বন্ধন হচ্ছে দুটা। সালফার ট্রাইঅক্সাইডে যে বন্ধন আছে, পাই বন্ধন আছে, সেই পাই বন্ধনের মধ্যে একটা হচ্ছে পি পাই ডি পাই আর দুটো হচ্ছে পি পাই ডি পাই।